নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার ৩৬৫। আজ 10 জুন 2023 সাল শনিবার। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরব উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি। কোন কোন জেলায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতির কথা কি জানিয়েছে, তার সঙ্গে ঘূর্ণিঝড় সংক্রান্ত সর্বশেষ আপডেট কি রয়েছে। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা আপনাদের সামনে অতি সংক্ষেপে তুলে ধরব। অবশ্যই প্রয়োজন মনে করলে একটি লাইক করতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট, ঘূর্ণিঝড় বিপর্যয় ধীরে ধীরে সিভিয়ার সাইক্লোনের দিকে এগোচ্ছে। আগামী বুধবার নাগাদ আঘাত করতে পারে গুজরাট উপকূলের দিকে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, এখন নিম্নচাপে পরিণত হয়েছে, যার প্রভাবে হতে পারে দুই বাংলায় ঝড় বৃষ্টি আগামী কয়েকদিন। আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিমি বেগে। আগামী 12 জুন পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে। সকাল থেকে মেঘলা আকাশ, মাঝে মধ্যে বইছে ঠান্ডা। শুক্রবার বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তির পরিবেশ ফিরে এসেছে, তবে বেশি দিন এই অবস্থা বজায় থাকবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে উপরে 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে 9 থেকে 15 তারিখ পর্যন্ত টানা বৃষ্টিপাতের কথা তারা আগাম জানিয়েছিল। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, আজ উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে। শনিবার অর্থাৎ আজ আলিপুরদুয়ারে এবং কুচবিহারের 2-1 জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। এর ফলে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে ধীরে ধীরে তাপমাত্রা কমতে শুরু করবে, ফলে কিছুটা হলেও হাঁপ ছেড়ে বাঁচবেন উত্তরের আম জনতা। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী মঙ্গলবার পর্যন্ত বেশ কিছু জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা জারি থাকছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমানের এই জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে। আগামী 13 তারিখ পর্যন্ত বজায় থাকবে বলে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে। পাশাপাশি জলীয় বাষ্পের পরিমাণ বাতাসে বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে বলে হাওয়া অফিসের তরফে পূর্বাভাস অনুযায়ী জানানো হয়েছে। ফলে এই জেলার মানুষদের আগামী কয়েকদিন প্রবল দাবদাহের মুখে পড়তে হবে। উপকূলবর্তী জেলাগুলির জন্য কিছুটা হলেও স্বস্তির বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী উপকূলবর্তী জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বজায় থাকবে। সেই মতো আগামী 24 ঘন্টায় ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ঝড় বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আগামী আরও 72 ঘন্টা বজায় থাকবে এই পূর্বাভাস বলে জানানো হয়েছে। ফলে আজ শনিবার কলকাতা এবং তার শহরতলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী 72 ঘন্টায় বর্ষা প্রবেশ করার সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তাই বর্ষা অতি শীঘ্রে প্রবেশ করতে চলেছে উত্তরবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে কবে নাগাদ ঢুকতে পারে সে বিষয়ে এখনও পরিষ্কার না হলেও আবহাওয়া দপ্তরের সূত্র মারফত যেটুকু জানা গেছে, আগামী 16 থেকে 17 তারিখ নাগাদ সম্ভবত দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। অর্থাৎ দক্ষিণবঙ্গেও বর্ষা প্রবেশ করার সম্মুখে দাঁড়িয়ে কিছুটা সময় হয়তো নিচ্ছে, কিন্তু বর্ষা ঢুকবে খুবই তাড়াতাড়ি সূত্র মারফত জানা গেছে। পাশাপাশি ঘূর্ণিঝড় সংক্রান্ত কি তথ্য নতুন উঠে এসেছে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় বিপর্যয় মধ্য আরব সাগরে রয়েছে এবং সেটা ধীরে ধীরে সিভিয়ার সাইক্লোনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি ল্যান্ডফল করতে পারে আগামী বুধবার নাগাদ গুজরাট সংলগ্ন উপকূলবর্তী এলাকা এবং পাকিস্তানের করাচির কাছাকাছি। সেই সময় এর গতিবেগ কত থাকতে পারে? এই মুহূর্তে তার গতিবেগ 120 কিলোমিটার উপরে উঠেছে, তবে যখন ল্যান্ডফল করবে তখন তার গতিবেগ অনেকটা নিম্নমুখী বা দুর্বল হয়ে পড়বে বলে মনে করছেন।
কারণ এখনও এই ঘূর্ণিঝড়টি মধ্য আরব সাগরে রয়েছে। এটি উপকূলের কাছাকাছি আসবে তখন কিন্তু এটা এই ঘূর্ণিঝড়ের রূপে হয়তো নাও থাকতে পারে, অনেকটা দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং তখন তা আঘাত আনতে পারে এই উপকূলবর্তী এলাকাগুলিতে, যার প্রভাবে বেশ কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে গুজরাটের আমেদাবাদ এবং গুজরাট সংলগ্ন বেশ কিছু এলাকা, জয়পুর, রাজস্থান, যোধপুর। আগামী বুধবার থেকে যথেষ্ট ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি আমরা দেখে নেব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেটি বর্তমান নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানা যাচ্ছে। তার প্রভাব বিস্তার করতে পারে দুই বাংলায়, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিম বাংলায়। এর প্রভাবে আগামী কয়েকদিন কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বর্তমান পরিস্থিতি যেটুকু রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী আপডেটে নতুন তথ্য পেলে অবশ্যই আপনাদের জানাবো। আপনারা পরবর্তী প্রতিবেদন অবশ্য দেখতে থাকুন। দেখে নেব এখন বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গত কয়েকদিন ধরে যে একটানা তাপপ্রবাহ বয়ে যাচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে, তা থেকে কিছুটা হলেও মুক্তি পেতে চলেছে বর্তমানের আবহাওয়ার পরিস্থিতি। গতকাল বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হয়েছে, আজও সকাল থেকে বৃষ্টিপাত কয়েকটি জায়গায় হয়েছে, যার মধ্যে রাঙামাটিতে সকাল থেকে মেঘলা ভাব রয়েছে, মাঝে মধ্যে বৃষ্টিপাত হচ্ছে বলে জানা গেছে। পাশাপাশি অন্যান্য বিভাগেও হালকা মেঘলা ভাব, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দুপুরের পর কিছুটা বৃষ্টিপাত আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গাতে 37°C। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল নিকলিতে 23.2°C। আজকে সর্বনিম্ন তাপমাত্রা সাতক্ষীরায় 22.5°C। আজকে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা 24°C বলে জানা গেছে। বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের কিছু কিছু এবং রাজশাহী ও রংপুর বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানা গেছে। সেই সঙ্গে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রাজশাহী, পাবনা, চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ আজও বয়ে যাচ্ছে এবং তা প্রশমিত হতে পারে। সারাদিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। অবশ্যই কমেন্টে জানান আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। পাশাপাশি নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।